হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম জবা সিরিয়ালের 202তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার আঞ্জুমান খালাকে গ্রেফতার করতে যাচ্ছে পুলিশ অফিসার। অর্থাৎ পুলিশ অফিসার এবার বিলকিস বেগমের খবর নিয়ে বাড়িতে ঢুকবে এবং বাড়িতে ঢুকে বলবে কে কোথায় আছেন সবাইকে নিচে নামতে বলেন। আর এই ব্যাপারটি শুনে জবাকে দেখা যাবে জবা আঞ্জুমান খালার রুমে চলে যাবে এবং সেখানে গিয়ে বলবে মায়ের খোঁজ পাওয়া গেছে, তাড়াতাড়ি নিচে আসেন সবাই। আর এটি শুনে এবার বাতাসি বলবে যে সে কিভাবে নিচে যাবে, দেখছো না সে বেহুশ হয়ে আছে। আর এই কথা শুনে জবা রেগে যাবে। জবা বলবে কোথায় কতদিন পর মায়ের খোঁজ পাওয়া গেল, এই ব্যাপারটি তো একটা আনন্দের ব্যাপার, এখন তো সবারই নিচে নামতে হবে, এই সময় আবার কেন সে বেহুশ হবে। আর এই কথা শুনে বাতাসি বলবে বেহুশ কি সে ইচ্ছা করে হয়েছে, সে তো এমনিতেই বেহুশ হয়ে পড়েছে, দেখছো না তার মাথায় বাতাস করছি। আর এই কথা শুনে এবার জবার শ্বশুর বলবে আচ্ছা ঠিক আছে, আমরা সবাই নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখছি কি হচ্ছে। এই বলে সবাই যখন নিচে চলে যাবে তখন বাতাসি পানি ছিটাতে থাকবে আঞ্জুমান খালার নাক মুখের উপর। আর এটি দেখে আঞ্জুমান খালা রেগে উঠে যাবে, উঠে গিয়ে বলবে তোকে নাম বলেছি যে তুই আমার নাক মুখে আর পানি ছিটাবি না, আর যদি পানি ছিটাস তাহলে তোর খবর আছে। আর এই কথা শুনে বাতাসি বলবে কী ব্যাপার, আপনি অজ্ঞান হননি? তখন আঞ্জুমান খালা বলবে না, আমি অজ্ঞান হইনি, যতক্ষণ পর্যন্ত পুলিশ এই ঘর থেকে না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি অজ্ঞানের অভিনয় করব, আর তুই পাশে বসে বসে আমার পাহারা দিবি। এই বলে আঞ্জুমান খালাকে দেখা যাবে আবারও অজ্ঞান হয়ে ওখানে শুয়ে থাকবে। আর অন্যদিকে পুলিশ অফিসারকে দেখা যাবে পুলিশ অফিসারের সামনে ঘরের যারা রয়েছে সবাই এসে একত্রিত হবে। তখন পুলিশ অফিসার বলবে আপনাদের এখানে যে আঞ্জুমান খালা রয়েছে সে কোথায়? আর এই কথা শুনে জবার চাচি বলবে সে তো সেন্সলেস হয়ে তার রুমে শুয়ে আছে। আর এই কথা শুনে পুলিশ অফিসার বলবে যে অপরাধীরা সবসময় পুলিশদেরকে ভয় পায়, যাদের গায়ে শক্তি রয়েছে তারা দৌড়ে পালিয়ে যায় এবং যাদের গায়ে শক্তি নেই তারা অজ্ঞানের ভান ধরে। আমার মনে হচ্ছে যে উনি একটা অপরাধী আর এজন্যই উনি অজ্ঞানের ভান ধরেছে। আর এই কথা শুনে জবার চাচি বলবে এটা কোন ধরনের কথা, মানুষের তো অসুখ বিসুখ হতেই পারে, আর এর জন্য কি সে অপরাধী হয়ে যাবে? আর এই কথা শুনে পুলিশ অফিসার বলবে আমার তো সেটাই মনে হচ্ছে, তাড়াতাড়ি ওকে ডেকে এই রুমে অর্থাৎ নিচে নিয়ে আসুন, নয়তো আমি নিজেই ওনার রুমে যেতে বাধ্য হব। এইসব বলতে থাকবে পুলিশ অফিসার। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।